বাঘের বাচ্চা আর বন্ধুত্বের গল্প। ঘন সবুজে ঢাকা এক বিশাল জঙ্গল। চারদিকে উঁচু উঁচু গাছ, পাখির ডাক, ঝিঝি পোকার শব্দ। এই জঙ্গলের মধ্যেই থাকত এক বাঘের পরিবার। বাবা বাঘ ছিল খুব শক্তিশালী, মা বাঘ ছিল স্নেহময়ী। তাদের ছিল দুই সন্তান, একজন বড় দাদা, একজন দিবি, আর সবার ছোট এক বাঘের বাচ্চা। এই ছোট বাঘের বাচ্চাটির নাম ছিল চিকু। চিকু ছিল পরিবারের সবার থেকে ছোট, কিন্তু সবচেয়ে চঞ্চল। সারা দিন লাফালাফি, দৌড়ঝাঁপ, নতুন কিছু দেখলেই কৌতূহল। কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল সে খুব দয়ালু ছিল। কাউকে কষ্ট দিতে তার ভালো লাগতো না। একদিন সবাই ব্যস্ত ছিল। দাদা আর দিদি দূরে খেলতে গিয়েছিল, মা বাবা খাবার জোগাড়ে ব্যস্ত। চিকু একাই খেলতে খেলতে ধীরে ধীরে জঙ্গলের ভেতর ঢুকে পড়ল। খেলতে খেলতে হঠাৎ সে পৌঁছে গেল এক সুন্দর নদীর ধারে। নদীর পানি ঝকঝক করছে, ঠান্ডা বাতাস বইছে। দূর থেকে চিকু দেখল হরিণ পানি খাচ্ছে, খরগোশ লাফাচ্ছে, নানা রকম পাখি ডানা মেলে বসে আছে। আরও অনেক ছোট বড় প্রাণী সেখানে আনন্দে আছে। চিকুর মন ভরে গেল। সে ভাবল, আহা, ওদের সঙ্গে খেললে কত মজা হতো। চিকু একটু এগিয়ে যেতেই সব প্রাণী তাকে দেখে ভয় পেয়ে গেল। এক মুহূর্তে সবাই এদিক ওদিক পালিয়ে গেল। নদীর ধার ফাঁকা হয়ে গেল। চিকু অবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে কিছুই বুঝতে পারল না। আমি তো কিছু করিনি, আমি তো শুধু খেলতে চেয়েছিলাম। মন খুব খারাপ হয়ে গেল তার। ধীরে ধীরে সে মাথা নিচু করে বাড়ির দিকে ফিরে গেল। বাড়িতে এসে সে তার মা বাবার কাছে সব খুলে বলল কিভাবে নদীর ধারে গিয়ে সবাইকে ভয় পেতে দেখেছে। চিকু কাঁদতে কাঁদতে বলল, আমি ওদের সঙ্গে খেলতে চাই, কিন্তু ওরা আমাকে দেখে পালিয়ে যায়। বাবা বাঘ গম্ভীর স্বরে বলল, তুমি বাঘের বাচ্চা, ওরা ভয় পেতেই পারে, তুমি কখনো ওদের সঙ্গে মিশতে পারবে না। এই কথা শুনে চিকুর মন একদম ভেঙে গেল। সে আর ঠিকমতো খাওয়া দাওয়া করল না, চুপচাপ বসে থাকত। মা বাবা দেখল চিকু আগের মতো হাসছে না। মা বাঘ বাবাকে বলল, ওর মনটা খুব ভালো, হয়তো একবার সুযোগ দেওয়া উচিত। চিকু কাঁদতে কাঁদতে বাবাকে বলল, বাবা, আমি কাউকে কষ্ট দেব না, শুধু বন্ধু হতে চাই। বাবার মন নরম হয়ে গেল। তিনি বললেন, ঠিক আছে, একবার চেষ্টা করে দেখো। চিকু খুশিতে লাফিয়ে উঠল বাঘের বাচ্চা। পরের দিন চিকু আবার নদীর ধারে গেল। প্রাণীরা তাকে দেখে আবার পালাতে শুরু করল। তখন চিকু জোরে বলল, দাঁড়াও, আমি তোমাদের সঙ্গে খেলতে এসেছি, আমি কারো ক্ষতি করব না। সবাই থেমে গেল। হরিণ ধীরে এগিয়ে এসে বলল, তুমি সত্যিই আমাদের ক্ষতি করবে না? চিকু হাসল, না, আমি শুধু বন্ধু চাই। ধীরে ধীরে সবাই রাজি হয়ে গেল। তারপর থেকে প্রতিদিন সবাই একসঙ্গে খেলত। নদীর ধারে হাসি, দৌড়, আনন্দে ভরে উঠল। চিকুর মা বাবা দূর থেকে সব দেখত। তারা বুঝল, শক্তি নয়, দয়া আর ভালোবাসাই আসল। চিকু আবার আগের মতো হাসি খুশি হয়ে উঠল, আর জঙ্গলটা হয়ে উঠল বন্ধুত্বের এক সুন্দর জায়গা।